আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো, যেহেতু শীত চলে এসেছে, তো এই শীতে আপনার পাখিকে সুস্থ রাখার জন্য আপনি কি পদক্ষেপ গ্রহণ করবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে 10টা টিপস দিব। আশা করি আপনারা যদি এই 10টা টিপস মেনে চলতে পারেন, ইনশাআল্লাহ আপনার পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে এই শীতে। তো অবশ্যই আপনাদের এই ভিডিওটি দেখা দরকার, যারা খাঁচায় বাজরিগার, কোকারেল, ফিঞ্চ, জাবা, লাভবার্ড পালন করে থাকেন তাদের জন্য এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। তাহলে আমাদের নতুন নতুন পাখির ভিডিওগুলি সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমি যে 10টা টিপস বলবো তার মধ্যে 1 নম্বর হলো, আপনি যেখানে পাখি রাখবেন সরাসরি পাখির গায়ে যেন বাতাস না লাগে সেদিকে খেয়াল রাখবেন। বারান্দায় যারা পাখি পালন করেন তারা ত্রিপাল, পলি অথবা সালাদ চট দিয়ে আপনারা যে সাইডে পাখি রাখেন ওই সাইডটা ঢেকে রাখবেন। আর যদি ঘরে পাখি পালন করে থাকেন সেক্ষেত্রে জানালা দরজা বন্ধ করে রাখবেন। নাম্বার 2, প্রতিদিন সকাল বিকাল 2 বেলা পানি পরিবর্তন করে দিবেন। সম্ভব হলে হালকা কুসুম গরম পানি দিবেন। নাম্বার 3, পাখি যেখানে রাখবেন সেইখানে 18°C নিচে যাতে তাপমাত্রা না নামে সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আর তাপমাত্রা মাপার জন্য টেম্পারেচার মেশিন কিনতে পাওয়া যায় বাজারে, আপনারা সেটা ব্যবহার করতে পারেন। তাহলে আপনার টেম্পারেচার কত তাপমাত্রা পাখি করে তা দেখতে পারবেন। নাম্বার 4, রাতে খাঁচা থেকে পানির পট খুলে রাখবেন, তা না হলে ঠান্ডা পানি খেলে পাখি কিন্তু অসুস্থ হয়ে পড়বে। যদি সারা রাত সেই ঠান্ডা পানি খাঁচার পরে থাকে আর সকালবেলা খায়। নাম্বার 5, সম্ভব হলে পাখির খাঁচা থেকে একটু দূরে একটা 60 ওয়াটের বাল্ব জ্বালিয়ে রাখবেন। তবে একটু খেয়াল রাখবেন যাতে এইগুলো যে লাইট আছে বা এগুলো তার আছে এগুলো যেন পাখির হাতের নাগালে না থাকে, একটু দূরে রাখবেন। সরাসরি আবার পাখির দিকে আলো যায় এটা যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। নাম্বার 6, তৈলাক্ত জাতীয় খাবার দিবেন যেগুলো পাখির শরীর গরম রাখে। যেমন সিড মিক্সে সূর্যমুখীর মিক্স এবং গুঁড়ি তেল, তিসি এগুলো বাড়িয়ে দিবেন। এগুলো তৈলাক্ত খাবার পাখির শরীর গরম রাখে। আর এগ ফুডটা একটু বেশি দিবেন শীতে, এটাও আপনার পাখির শরীর গরম রাখবে। এছাড়া আপনারা চাইলে আদার রস অথবা রসুনের রস পানির সাথে মিক্স করে দিতে পারেন, এটাও পাখির শরীর গরম রাখে। নাম্বার 7, পাখির শরীর গরম রাখে এমন দ্রবণ পানি পাখিকে দিবেন। যেগুলো আপনি দিতে পারেন, তুলসীর দ্রবণ দিতে পারেন, চা পাতার দ্রবণ দিতে পারেন বা মধু মিক্স করে দিতে পারেন পানিতে। তবে এটা পরিমাণ মতো দিবেন। নাম্বার 8, প্রচণ্ড শীতে পাখিকে যদি ঠান্ডা থেকে বাঁচার উপযুক্ত পরিবেশ না দিতে পারেন সেক্ষেত্রে আপনার পাখিকে বিটে দিবেন না। কেননা প্রচণ্ড শীতে পাখিকে বিটে দিলে যখন বাচ্চাগুলো হয় তখন কিন্তু ওই বাচ্চাগুলোর শরীরে কোনো পালক থাকে না, যে কারণে সরাসরি পাখির বাচ্চার গায়ে বাতাস লাগে। দেখা গেল যে সেই প্রচুর ঠান্ডাতে আপনার পাখি কিন্তু বাচ্চাগুলো মারা যেতে পারে। আর আপনি যদি পর্যাপ্ত ব্যবস্থা দিতে পারেন শীতের, সেক্ষেত্রে আপনি কিন্তু বিটে দিতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ, আর এছাড়া আমরা সবাই জানি শীতকালে কিন্তু পাখিকে ব্রিড করানোর জন্য উপযুক্ত সময়। তবে আপনারা উপযুক্ত পরিবেশ দিয়ে তারপর আপনারা বিটে দিবেন। নাম্বার 9, রাতে যদি খুব বেশি শীত পড়ে তাহলে প্রয়োজনে মোটা কাপড়, খেতা বা কম্বল দিয়ে আপনার খাঁচা ঢেকে রাখবেন। এতে করে আপনার পাখি অনেকটা সুরক্ষিত থাকবে। তবে এটা আপনারা রাখবেন তখনই যখন দেখবেন প্রচণ্ড শীত পড়ছে। তবে একবারে চারপাশে ঘুমুট করে একবারে এঁটে দিবেন না, একটু ফাঁকা রাখবেন। 3 দিক দিয়ে আপনারা ঢেকে দিবেন, এক সাইডে একটু ফাঁকা রেখে দিবেন। নাম্বার 10, পাখি যদি ঠান্ডাজনিত কোনো রোগে আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে আপনারা ঠান্ডার যে ওষুধগুলো পাখিকে আমরা ব্যবহার করে থাকি সেগুলো আপনারা রাখবেন ঘরের ভিতরে। আপনারা মাইক্রোনিট রাখতে পারেন, লাইসোবিট রাখতে পারেন, টাইলোবিট রাখতে পারেন। তারপর পাখির পায়খানা জনিত যে সমস্ত রোগ হয়, ESB30 খুব ভালো কাজ করে, এই ESB30ও রাখতে পারেন। তো ভিউয়ার্স, এই ওষুধগুলো আগে থেকে ঘরে রেখে দিবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার পাখি অসুস্থ হয়ে পড়লে আপনি সঠিক ট্রিটমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। এই 10টা টিপস আপনারা মেনে চলেন, ইনশাআল্লাহ আপনার পাখি শীতকালে সুস্থ থাকবে। তো ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে এবং ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।